নমস্কার, আমি ডক্টর নারায়ণ পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টারের পক্ষ থেকে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, খুশি আছেন। শুধু কফ বেরিয়ে যায়, ঘন ঘন কফ বেরিয়ে যায়, কাশি হয় কোনো সময়, কোনো সময় কাশি হয় না। কিছু কিছু মানুষের ক্ষেত্রে কাশি হয়, কিছু কিছু মানুষের ক্ষেত্রে কাশি হয় না। শ্লেষ্মা, আজকে এই নিয়ে আলোচনা। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব বেল আইকন টিপে অল বোতাম যদি টেপেন, প্রথমে ভিডিওগুলো আপনি পাবেন। এবং শেয়ার, লাইক এগুলো করলে আরও এই নলেজ সেশনটা আরও যারা জানেন না, ওয়াকিবহল নয়, ওনারা কিন্তু অবগত হতে পারবেন। অর্থাৎ আপনাকে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব এগুলো করার জন্য আমি অনুরোধ করি। এই যে শ্লেষ্মা বারবার তৈরি হয়, আর শ্লেষ্মা তৈরি হয়ে নাক দিয়ে কি বুকে স্ক্যাটার্ড থাকে, বুকে সাঁ সাঁ করে আওয়াজ করে, বুকে ঘর ঘর করে একটা আওয়াজ করে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু অ্যালার্জির ক্ষেত্রে হয়। এবার এর মধ্যে ভিন্ন ভিন্ন প্রকৃতির মানুষ আছেন। কারোর শুধু শ্লেষ্মা কফ প্রোডাকশন হতে থাকে, আর সেটা নিয়ে ওনারা নাজেহাল থাকেন। এর সাথে কিছু কিছু মানুষের আবার হাঁচি জনিত থাকে, নাক দিয়ে জল পড়ে, হ্যাঁ, রুমালের পর রুমাল ভিজে যায়। তারপরে কিছু কিছু মানুষ আছেন, ওনাদের আবার কাশি হয়, থক থক করে কফ বেরিয়ে চলে আসে। তো এই সমস্ত জিনিসের পেছনে অ্যালার্জিক ফেনোমেনন কাজ করছে। অ্যালার্জিক ফেনোমেনন, এই শ্লেষ্মা প্রোডাকশন, এই প্রোটিন যে প্রডিউস হচ্ছে, এর জন্য এই কষ্ট যারা পান, ওনারা আবার উইকনেসও প্রচুর উপভোগ করেন। উইকনেসে ভুগেন কেন? কারণ যে কফগুলো বেরিয়ে চলে যাচ্ছে, এটা তো প্রোটিন লস হচ্ছে শরীর থেকে। প্রোটিন যদি লস হয়, তাহলে আমার শক্তি কমে যাবে। তো এই প্রোটিন প্রোডাকশানটাকে আমাদের দেখতে হবে। প্রোটিন প্রোডাকশান দেখতে গেলে এই অ্যালার্জিক ট্রিগারের জন্য কিন্তু প্রোটিনগুলো প্রোডাকশান হচ্ছে। বিভিন্ন রেসপিরেটরি ট্র্যাক্টে বিভিন্ন জায়গায় ইনফ্ল্যামেশন আর ইচি কন্ডিশন হওয়ার জন্য কিন্তু এই শ্লেষ্মাগুলো প্রডিউস হয়। যার জন্য আমাদের প্রয়োজন আছে মুখোশ খোলার। মুখোশ কার খোলেন? অ্যালার্জি যেটা মুখোশ নিয়ে আছে, যেটা চেনা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, তাদেরকে চিনতে হবে। তাদেরকে চেনার জন্য আমাদের প্রয়োজন আছে মডিফাইড স্কিন প্রিক টেস্ট। হাতের উপরে অ্যালার্জি পরীক্ষা করে চিহ্নিত করে তার বিরুদ্ধে স্পেসিফিক ভ্যাকসিন নিলে কিন্তু এই সমস্যা থেকে নিজাত পাওয়া যায়। এইরকম যদি কারোর প্রয়োজন হয়ে থাকে বা আপনারা এই পরিষেবা নিতে চান, তাহলে নিচে অ্যাপয়েন্টমেন্ট নম্বরে ফোন করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করে আসতে পারেন। আমরা মডিফাইড স্কিন প্রিক টেস্টও করি এবং তার স্পেসিফিক চিকিৎসাও করি। প্রয়োজন পড়লে আপনারা অতি অবশ্যই নিচে অ্যাপয়েন্টমেন্ট নাম্বারগুলোতে দিয়ে করবেন। আমি কলকাতাতে শিয়ালদার কাছে মৌলালিতে বসি, আমার অ্যালার্জি অ্যাজমা সেন্টার চেম্বার। এছাড়া আমি অন্য কোথাও বসি না, আর অনলাইন কনসালটেশন করি না। প্রচুর বন্ধু আমার ইমেলে বা হোয়াটসঅ্যাপে বা এই সমস্ততে অনলাইন কনসালটেশনের জন্য অনুরোধ করেন। আবার আমিও অনুরোধ করি যে অনলাইন করে আমার কাছে কোনো লাভ নেই। আপনার লোকাল যে ডাক্তারবাবুদের দেখান, ওনাদেরকে দেখিয়ে ওনাদের পরামর্শে আপনারা ভালো থাকুন। আর পার্মানেন্ট সলিউশন, যেরকম আমি ওই মডিফাইড স্কিন প্রিক টেস্ট, অ্যালার্জি এর কথা বললাম, তার ভ্যাকসিনের কথা বললাম, এই সমস্ত পরিষেবা নিতে গেলে কিন্তু আপনাকে সশরীরে আসতে হবে, কারণ আপনার চামড়ার উপরে অ্যালার্জি পরীক্ষাটা হবে। বাকি ওষুধ তো দুনিয়াতে সব জায়গায় পাওয়া যাচ্ছে। মডিফাইড স্কিন প্রিক টেস্ট করে অ্যালার্জির ভ্যাকসিন তৈরি করার জন্য কিন্তু আপনাকে পার্সোনালি আসতে হবে। অনলাইন কোনো কনসালটেশন করে খুব একটা লাভ হবে না, কারণ আপনার লোকাল ডাক্তারবাবু যেই টাইপের ওষুধ দেবেন, আমরাও মোটামুটি সেই টাইপের আগে পিছনে করে ওষুধ দেবো। খুব একটা লাভ যে পাবেন সেরকম নয়। অর্থাৎ যদি সম্ভব হয়, তাহলে নিচে দেওয়া নম্বরে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে সরাসরি সামনাসামনি দেখালেই কিন্তু উপকার পাওয়ার সম্ভাবনা আছে। এই বলেই আজকের মতন এখানেই শেষ করলাম। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশি থাকবেন। আমি ডক্টর নারায়ণ পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টারের পক্ষ থেকে।